হ্যালো গাইজ, গুড মর্নিং। হাউ আর ইউ অল? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার নিউ আইফোন 14 প্রো ম্যাক্স 256 GB। আমি এটা কিনেছি অনেক দিন হয়ে গেছে, আর অলমোস্ট 1 মান্থ আমি ইউজ করছি এটাকে, বাট এতদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি এর আগে তোমাদের সাথে শর্টস শেয়ার করেছি, আর এই ফোনটা যখন কিনতে যাচ্ছিলাম তখনকার মিনি ভ্লগ পোস্ট করেছি। আশা করি তোমরা সেটা দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে আমি লিঙ্কটা এখানে দিয়ে দেবো, আই বাটনে আসবে, তোমরা দেখে নিতে পারো। সো এই মডেলটা হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স, যেটা নিউলি লঞ্চড হয়েছে। আর আমি এটা কিনেছি ডিপ পার্পল কালারে। এই কালারটাও এই ফোনেই নতুন এসছে। আমার তখনও সেভাবে কোনো রকম প্ল্যান ছিল না আইফোন কেনার, বাট আমার যে প্রেজেন্ট ফোনটা ছিল সেই মুহূর্তে সেটা ডিস্টার্ব করছিল, আর দিওয়ালি উপলক্ষে আমরা যাই আর এটা কিনে নিই। সাডেনলি হয়েছে সব কিছু। তো আমি এই ফোনটা কিনে ফার্স্টে যেটা রিয়েলাইজ করেছি হাতে নিয়ে, যে এটা হেভি ওয়েট অন্যান্য আইফোনগুলোর থেকে, অন্যান্য মডেলগুলোর থেকে। ক্যামেরা কোয়ালিটি আগের থেকে চেঞ্জ হয়েছে। 3টে ক্যামেরার মধ্যে যেটা 12 ছিল সেটা 48 মেগাপিক্সেল হয়েছে। সিনেম্যাটিক মোড নিউলি অ্যাড হয়েছে। এতদিন ধরে আমি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেছি, তো এতদিন অ্যান্ড্রয়েড ফোন ইউজ করার পরে আইফোনটা হাতে নিয়ে এরকম মনে হচ্ছে যে এটা খুব স্লিক, আর এর বিল্ট ইন কোয়ালিটিটা খুবই সুন্দর। তো আমি যেহেতু ভিডিও বানাই, তাই আমি 256 জিবিটা নিয়েছি। আরও বেশি নিলে ভালো হতো, বাট 256 জিবি এখন পর্যন্ত আমার জন্য কাফি। যেহেতু অনেক হাই কোয়ালিটিতে, হাই রেজলিউশনে ভিডিওস বা ফটোস ক্যাপচার্ড হয়, সেক্ষেত্রে আর কি স্পেসটা ম্যাটার করে। তার জন্য আমি বেশি স্পেসের নিয়েছি। আর সাইডটা দেখছো, এটাও ডিপ পার্পল কালারে করেছে, যেটা স্টেনলেস স্টিল এফেক্ট রয়েছে। সেটা খুবই সুন্দর, একটা নাইস গর্জাস লুক দিচ্ছে, বেশ ক্লাসিক দেখতে লাগছে। আর আমি যখন কিনেছিলাম তখনই গ্লাস প্রোটেক্টর যেটা রয়েছে, স্ক্রিন প্রোটেক্টর, সেটা লাগিয়ে নিয়েছিলাম। আর এখানে রয়েছে কভারটা। এই কভারটা রয়েছে ক্লিয়ার, একদম সিম্পল, কোনো কাজ নেই। আমি আরও একটা কভার অর্ডার করেছি এবং সেটা এসেও গেছে, তোমাদের সাথে সেটা অবভিয়াসলি শেয়ার করব আমি। তো আমার এখনও ফোনটা সেটিং করা হয়নি। কভারটা লাগানোর পরে আমি প্রথমেই যেটা করব, আগে ফোনটা অন করে তারপরে সেটিং করে নেব। আমার যেহেতু আগেই ম্যাকবুক আছে, তো আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে অ্যাপেল আইডি, সেটাই আমি এখানে ইউজ করব, সেই অ্যাকাউন্টটাই খুলে নেব। আর অ্যান্ড্রয়েড থেকে আইফোনে সব কিছু ট্রান্সফার করা ভীষণ হেডেকের একটা কাজ। আইফোন 14 প্রো ম্যাক্সে অনেকগুলো নতুন ফিচার্স অ্যাড করেছে। তো এখন তোমরা দেখছো আমি যে লক স্ক্রিন ওয়ালপেপারটা রয়েছে সেটা কাস্টমাইজ করছি। এটাও একটা নতুন ফিচার্স, অন্যান্য আইফোনে নেই। বাট আমি যেটা ফিল করেছি যে এই লক স্ক্রিন ওয়ালপেপারটার জন্য অনেকটা ব্যাটারি ইউজ হয়, কারণ এটা অল টাইম অন থাকে, যদিও এটাকে সেটিংসে গিয়ে চেঞ্জ করা যায়। আর এখন আমি কুইকলি সেটিং করে নেব। এখনও পর্যন্ত আমি সিম ইনস্টল করিনি, পুরোনো ফোন থেকে সিমটা বার করব, দিয়ে আইফোনটাতে ইনস্টল করব। সিম চেঞ্জ করার ব্যাপারে তোমাদের আর কি বলবো, এটা তো তোমরা সবাই জানো কীভাবে করতে হয়। বাট তোমাদের একটা কথা বলে রাখি, যে আমি যেহেতু অলমোস্ট 1 মান্থ এই ফোনটা ইউজ করছি, তো এখনও পর্যন্ত আমার ব্যাটারি নিয়ে কোনো অসুবিধা হয়নি। ব্যাটারি জাস্ট দারুণ সার্ভিস দিচ্ছে। আর ইভেন চার্জও অনেক স্পিডে কমপ্লিট হয়ে যাচ্ছে চার্জ। আমাকে বেশিক্ষণ চার্জই করতে হয় না, ওভারনাইট চার্জ তো করতেই হয় না। আর আইফোনের ক্যামেরা নিয়ে তো কোনো কথাই হবে না, এটার ক্যামেরাটা জাস্ট রিয়েলিটি শো করে, ঠিক আছে। অনেকের তার জন্য ফ্রন্ট ক্যামেরা মানে সেলফি বলো পছন্দ নাও হতে পারে, কারণ এটা সত্যি রিয়েলিটিটা তুলে ধরে। সেটিং অলমোস্ট কমপ্লিট। আমি ফেস আইডিও সেট করে নিয়েছি। ফেস আইডি উইথ মাস্কও একটা অপশন রয়েছে। Hey Siri, send a message. Hey Siri, what's the weather like today? Hey Siri, set a timer for 3 minutes. Hey
Hey Siri, play some music. আমি এতক্ষণ সিরি ও সেটিং করে নিয়েছি, আমার ভয়েস ডিটেক্ট ভালো করেই করতে পারছে। এখন তোমাদের সাথে শেয়ার করব আমি যে নতুন আইফোন কভারটা অর্ডার করেছিলাম। এটা কালাকার ইন্ডিয়া থেকে আমি অর্ডার করেছি। এটার মিনি ব্লগও আমি পোস্ট করেছি, আশা করি তোমরা মিনি ব্লগগুলো আমাদের দেখছো। প্লিজ আমাদের কমেন্ট করে জানাও, আমি নাহলে বুঝতে পারছি না আদৌ তোমাদের ভালো লাগছে না ভালো লাগছে না। তো যাই হোক, এটা কালাকার ইন্ডিয়া থেকে আমি অর্ডার করেছি। ইনস্টাগ্রামে ওদের অফিসিয়াল পেজ রয়েছে, আমি ওখান থেকেই অর্ডারটা করেছি। পিঙ্ক কালারের একটা কভার অর্ডার করেছি। ইভেন সবথেকে ইন্টারেস্টিং যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে কভারটাতে স্ট্যান্ড সিস্টেমও রয়েছে। পার্সেলটা পাওয়ার পরে আমার সবথেকে যেটা ভালো লাগলো ওদের প্যাকেজিংটা জাস্ট অসাধারণ ছিল। ঠিক আছে, অর্ডারটা আমি যে কভারটা অর্ডার করেছি সেটা কোনোভাবেই ড্যামেজ হওয়ার কোনো উপায় নেই, খুব সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে। ইভেন ওদের অফিসিয়াল সাইটে গিয়ে যখন তোমরা অনেক ধরনের কভার দেখবে, তোমরা দেখবে প্রচুর কালেকশন রয়েছে। ঠিক আছে, কিন্তু আমার যেহেতু 14 Pro Max লেটেস্ট কালেকশনের ফোন, তো সেটার জন্য এখনও বেশি কালেকশন নেই ওদের। এর নিচের মডেলগুলোর সব ধরনের কালেকশন পেয়ে যাবে। খুব সুন্দর অ্যাডোরেবল ফোন কভার্স রয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। পরে স্টক এলে আমি ওখান থেকে আরও পারচেস করব। এটা নিয়ে একটা আলাদা ভিডিও বানানো যেতে পারে। তো তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো সেগুলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তোমাদের কি ধরনের ভিডিও ভালো লাগবে। আর লাইক শেয়ার করে দিও, যদি ভালো লাগে তো করে দিও। কমেন্টটা অবশ্যই করো, এটা ইম্পর্টেন্ট চ্যানেলটা গ্রো করার জন্য, আরও ইমপ্রুভ করার জন্য আমার ভিডিও এডিটিং স্কিলস। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।